করলা তুমি আবার এখানে নাহিয়ান? মামা আমার চার্জ শেষ হয়ে যাবে তো তার জন্য। তোমার চার্জটা আমি এখানে লাগিয়ে দিয়েছি তো, ওটা সুইচ দাও তো। বুঝে দেখো তো চার্জ আসছে তো? আরে আসছে, হ্যাঁ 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 আসছে। আমি এখন ক্লাস নিব, তুমি এখন কথা বলবা না নাহিয়ান। স্যার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। স্যার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম স্যার। তোমাদের 11টা বাজে ক্লাস আছে না? স্যার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার একটু প্রবলেম হয়ে গিয়েছিল, দ্যাটস ওয়াই একটু ক্লাসটা একটু লেট হয়ে গেল। তোমরা কি প্রথম ক্লাসটা কি করেছো? প্রথম ক্লাস কি করেছো তোমরা? স্যার ফার্স্ট ক্লাস তো আপনারই ছিল 10টা বাজে। আচ্ছা ঠিক আছে, ওকে। তুমি আচ্ছা, লাস্ট ক্লাসে যেন আমরা কি করছিলাম? কানেক্টরস করছিলাম প্রবাবলি, মনে আছে তোমাদের? তোমাদের কি কানেক্টরস এর রুলসগুলো লিখে দিয়েছিলাম, রাইট? তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কিনা? আমার কথা কি শুনতে পাচ্ছ তোমরা? জি স্যার। লাস্ট ক্লাসে আমরা কি করেছিলাম? স্যার সিভি রাইটিং আপনি দেখেছিলেন। সিভি রাইটিং দেখেছে। কানেক্টরস পড়ালাম কবে তোমাদের? কানেক্টরস কেন ঠিক আছে, আজকে আমি তোমাদের তাহলে একটু সেন্টেন্স কানেক্টরস কি তোমাদের করিয়েছিলাম আগে? কানেক্টরস কথা বলো তো, কানেক্টরস কি করিয়েছিলাম আমি কানেক্টরসে ক্লাস? তোমরা কি স্ক্রিন দেখতে পাচ্ছ? স্ক্রিন? জি স্যার। আচ্ছা, এই কানেক্টরস এর ক্লাস কি আগে নিয়েছিলাম কিনা এটুকু জানতে চাচ্ছি। কানেক্টরস এর ক্লাস নিয়েছিলাম আগে? জি স্যার, কানেক্টরসের একটা ক্লাস হয়েছে। ওকে, কানেক্টরস এর যদি একটা ক্লাস হয়, দেখো তো এগুলো লিখে দিয়েছিলাম কিনা? অ্যাট ফার্স্ট, ফার্স্টলি, অ্যাট দ্য বিগিনিং কখন বসে, সিমিলারলি কখন বসে, অন দ্য আদার হ্যান্ড কখন বসে, এগুলো লিখে দিয়েছিলাম। যদি এগুলো না লিখে থাকো তাহলে এখন এগুলো লিখবা, আর যদি লিখে থাকো তাহলে আমি এক্সারসাইজে যাব। হ্যাঁ, নো স্যার, এগুলা লেখা হয়নি। তাহলে এগুলো লিখে ফেলো। এগুলো তাহলে এখন লিখো সবাই, এই 1 নাম্বার থেকে 9 নাম্বার লিখো, তারপরে আমি বাংলা লিখিয়ে দিচ্ছি, যে লিখো সবাই।
তোমরা 1 নম্বরের এইভাবে লিখবা, এই অ্যাট ফার্স্ট, ফার্স্টলি, অ্যাট দ্য বিগিনিং। হ্যাঁ, এটা হচ্ছে বাক্যের শুরুতে কোনো ঘটনার বর্ণনা দিতে এই 3টা বসে, আর ওই ঘটনা বর্ণনার মাঝখানে এইগুলো বসে মাঝখানে। হ্যাঁ, সেকেন্ডলি, থার্ডলি, নেক্সট, আফটার দ্যাট, দেন, আফটারওয়ার্ড, এগুলো হচ্ছে মাঝখানে বসে, কোনো একটা ঘটনার বর্ণনার মাঝখানে। আর লাস্টের গুলো হচ্ছে লিখবা কোনো ঘটনার বর্ণনার সর্বশেষ বা পরিশেষে এগুলো বসে। ফাইনালি, অ্যাট লাস্ট, লাস্ট ইন দ্য এন্ড, টু কনক্লুড, ইন ফাইন, একদম লাস্টে লিখবা এগুলো। প্রথমটা কিভাবে লিখতে বলছি বাংলা বলো। এই যে 3টা, এই 3টা কখন লিখতে হবে? কি লিখেছো বাংলায়? বাংলায় লিখে নিতে হবে কিন্তু। আসসালামু আলাইকুম মিস। প্রথমটা কি লিখেছো বলো। বাংলা লিখছো কিনা? বর্ণনার শুরুতে ব্যবহৃত হয়। ওকে, আর এটা হচ্ছে মাঝখানে হয়, আর এগুলো হচ্ছে ফাইনালি থেকে লাস্টে হবে আর কি। হ্যাঁ, ওকে। 2 নাম্বার দেখো, সিমিলারলি, ইন দ্য সেম ওয়ে, ইন দ্য সেম ম্যানার, লাইকওয়াইজ, এটা হচ্ছে তোমার একই রকম বোঝাতে, কোনো একটা ঘটনার মিল বোঝাতে, মিল, আমরা মিল লিখি আর কি। আর নিচেরটা হচ্ছে 3 নাম্বারটা কোনো ঘটনার অমিল বোঝাতে, অমিল। 4 নাম্বারে লিখবা কোনো ঘটনার আম, অতিরিক্ত কোনো কিছু বলতে, কোনো ঘটনা বর্ণনার অধিক কোনো কিছু বলতে এই 4টা ব্যবহৃত, এডিশন টু, ইন এডিশন টু, ফার্দারমোর, মোরওভার, বিসাইডস।
লেখা শেষ হয়ে গেলে যেটা বুঝতে অসুবিধা আছে আমাকে সেটা জানাবো, এরপর আমি এক্সারসাইজ করতে দিব কানেক্টরসের, কেমন? কোনটার অর্থ জানতে অসুবিধা আছে যেটা তোমরা জানো না আর কি? দো, অলদো, বাট, ইনস্পাইট অফ, ডিসপাইট, নেভারদিলেস, এটা অর্থ কি তোমরা জানো? নেভারদিলেস, নেভারদিলেস অর্থ হচ্ছে তথাপি। আচ্ছা ৮ নাম্বারটা দেখো, ৮ নাম্বারটা হচ্ছে একদম কোন একটা ঘটনার সর্বশেষ এটা বসে। ৭ নাম্বার হচ্ছে কোন একটা ঘটনার ফলাফল বোঝাতে, ফলাফল বোঝাতে ৭ নাম্বারটা বসে, ফলাফল। লেখা শেষ হয়ে গেলে আমি এক্সারসাইজ দিব। লেখা শেষ হয়েছে কিনা বলো। তোমাদের কি লেখা হয়ে গেছে? অথবা একটা স্ক্রিনশট দাও। লেখা হয়ে গিয়েছে কিনা বলো, আমি এক্সারসাইজ করতে দিব একটা। মিমি, নীরা, প্রভা, কথা বলো। ওকে। দেখতে পাচ্ছ, স্ক্রিন দেখতে পাচ্ছ তোমরা? জি স্যার। জি ওকে, স্যার। এই ৩ নাম্বারটা, ৩ নাম্বারটা একটু বলো তো কে পারে, আমি একটু শুনতে চাই। ৩, জাস্ট ট্রাই করো। টিচিং ইজ সাচ আ প্রফেশন, এখানে কি হবে? হু হবে না হুইচ হবে বলো? Which? Which? ওকে, আর টিচার ইজ বি আর সি। আচ্ছা করো তোমরা এটা, ৩ নাম্বারটা করো, করা শেষে আমাকে জানাও। ৩ নাম্বারটা করো সবাই, ৩।
আচ্ছা বাচ্চারা খেয়াল করো, তাহলে বি নাম্বার আমরা দিব হচ্ছে বোথ, আর সিতে দিব হচ্ছে অ্যান্ড। আর টিচার ইজ বোথ আ গাইড অ্যান্ড আ পায়োনিয়ার। He has to dedicate to his noble profession, to this noble profession, in order to guide the nation. Is called, আমরা এখানে দিতে পারি সো অথবা দেয়ারফর। তোমরা কেউ অন্য কিছু দিয়েছো কি নাম দিতে, সো অথবা দেয়ারফর? তোমরা কি কেউ কিছু দিয়েছো? আচ্ছা তাহলে আমরা এখানে therefore দিতে পারি he is called an architect of a new society, he neglects his duties, social discipline will break down, social, তাই না? এখানে দিতে হবে if। মিমি অ্যান্সারটা বলো তো, মিমি 3 নাম্বার অ্যান্সারটা সবগুলো বলো, মিমি অথবা নীরা একটু বলো। স্যার 3 এর ইতে কি বলেছেন? ইফ হবে, 3 এর ইতে হবে ইফ। ইফ মিমি বলো এখন অ্যান্সারটা পুরোটা। জি স্যার, teaching is such a profession which helps to build a nation. A teacher is both a guide and a pioneer. He has to dedicate to মিমি to মিমি this noble মিমি profession. মিমি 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 এটা হচ্ছে পায়োনিয়ার, Sorry sir, পায়োনিয়ার নট পিওনিয়ার। হ্যাঁ আবার বলো। a teacher is both a guide and a pioneer. He has to dedicate to this noble profession to is order to guide the nation. So he is called an architect of a new society. If he neglects his duties, social discipline will break down. থ্যাংক ইউ ভেরি মাচ। ওখানে ইন অর্ডার টু হবে, এটা ভুল ছিল আর কি, ইজ অর্ডার, ইন অর্ডার টু হবে। এনিওয়ে সবাই 4 নাম্বারটা করো, চারটা করলে আজকে আমরা ক্লাস শেষ করবো আর কি, যেহেতু তোমাদের পরবর্তীতে আবার ক্লাস আছে। 4 নাম্বারটা করো দ্রুত।
ওকে, অ্যান্সারটা একটু দেখো সবাই। প্রথমটা হচ্ছে ইন আওয়ার লাইফস, তারপরটা হচ্ছে বাট বিতে, বাট ইট ইজ এ ম্যাটার সো দ্যাট আমরা গাছ কেটে ফেলতেছি। সি নাম্বার হবে আনলেস, আনলেস ট্রিজ আর প্ল্যান্টেড, যদি বৃক্ষরোপণ করা না হয় আওয়ার কান্ট্রি ডেজার্ট হয়ে যাবে। আমরা ডিতে দিতে পারি অ্যাজ এ রেজাল্ট, অথবা অ্যাজ এ রেজাল্ট না দিয়ে আমরা বিসাইডস দিই, বেটার হবে। বিসাইডস দেয়ার উইল বি অ্যান অ্যাডভার্স ইফেক্ট। হ্যাঁ, ডিতে বিসাইডস অথবা মোরওভার দাও, আর ইতে দাও হচ্ছে সো অথবা দেয়ারফর অথবা অ্যাজ এ রেজাল্ট। তোমরা ডি নাম্বার কেউ কিছু দিয়েছো কিনা? ডি নাম্বার আচ্ছা, নীরা অ্যান্সার গুলো বলতো, কি বলছি নীরা, একটু দ্রুত বল অ্যান্সার গুলো। স্যার পুরোটা প্যাসেজ পড়ে বলবো? না, শুধু অ্যান্সারটা বল। ইন, বি নাম্বারে বাট, সি নাম্বারে হচ্ছে আনলেস, ডি নাম্বারে সাইডস বা মোর ওভার, আর ই নাম্বারে সো বা দেয়ারফর। ঠিক আছে, থ্যাংক ইউ ভেরি মাচ। তাহলে আজকের মতো শেষ করি, কারণ তোমাদের পরবর্তী ক্লাস আছে আবার। তো আল্লাহ হাফেজ। হ্যাঁ স্যার আসসালামু আলাইকুম। স্যার আসসালামু আলাইকুম।